Assalamu alaikum. Hello everyone. Welcome back to my channel again. আশা করছি আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি রান্নার ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমি দিনে আজকে কি রান্না করছি এইগুলো আপনাদের সাথে শেয়ার করে রান্না করব। তার আগে আমি আমার চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার আগে চুলা পরিষ্কার করে রান্না করলে আসলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করা যায়। রান্নার পরে আর খুব বেশি ক্লিন করতে হয় না। বিদেশে আসলে অসুস্থ হলেও নিজের কাজ নিজে করতেই হয়। স্পেশালি বাঙালি ফ্যামিলিতে আমরা মায়েরা রান্না বাড়ার কাজটা আমরা নিজেরাই করতে হয়। আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনারা প্লিজ 5 মিনিট দেখবেন, অ্যাটলিস্ট 4 মিনিট দেখবেন না টেনে। এতে করে আমার ভিডিওর একটা ভিউ হবে, ওয়াচ আওয়ার হবে। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। চুলা ধুয়ে নিয়েছি, এখন একটু পরিষ্কার করে নেব। এইটা ড্রাই ক্লথ, এগুলো ধুয়ে রেখেছিলাম, বাথরুমে দেখে আনছি এখন। তো এই ড্রাই মাইক্রোফাইবার ক্লথ দিয়ে এখন একটু মুছে নিচ্ছি। তো এখানে উইন্ডোর কার্টেনটা একটু সরাতে চেয়েছিলাম, তখন দেখি যে এখানে আমাদের হানি বেল বসে আছে টিভির পিছনে লুকিয়ে আছে। তো ওর নাম হচ্ছে হানি বেল আমরা রেখেছি, এই জন্য বললাম। এখন হচ্ছে আবারও রান্নাঘরে চলে এসেছি, আর কুকার তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্না বাড়া শুরু করব। সাথে থাকেন, আপনাদেরকে সাথে নিয়ে আজকে রান্না বাড়াগুলো করব। এখানে আমি ইলিশ মাছ পরিষ্কার করছি। এইগুলো কেটে এনেছিলাম আর শেষ হয়ে গেছে। এখন ইলিশ মাছের মাথা, লেজ এবং এক পিস রয়েছে, এগুলো দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব ভাবছি। তারপরে এখন আমি সবজিগুলো যে কেটে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, এগুলো একটু ধুয়ে নিচ্ছি। এখানে করলা ধুয়ে নিচ্ছি, করলা ভাজি বানাবো। তারপরে হচ্ছে বেগুন ধুয়ে নিচ্ছি, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তারপরে হচ্ছে আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে চিকেন দিয়ে একটা তরকারি রান্না করব। এখন চুলায় আগুন দিয়ে একদিকে হচ্ছে একটা বড় হাঁড়ি, তারপরে হচ্ছে অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। এইখানে চিকেন দিয়ে একটা তরকারি রান্না করব আলু দিয়ে, আর অন্যটা হচ্ছে করলা ভাজি করব। এই জন্য আসলে কুকারে বড় বড় দুটো হাঁড়ির বেশি বসানো যায় না, 4টা একসাথে বসাতে হলে ছোট ছোট হাঁড়ি বসাতে হবে। তেল গরম হওয়ার জন্য একটু সময় অপেক্ষা করছি। হাঁড়িতে প্রথমে তেল দিলে তেল একটু গরম হতে হয়। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুটোর মধ্যেই। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি। যেটাতে করলা ভাজি করব এইটাতে হচ্ছে 1/2 টিস্পুনের মতো, আর ওইখানে হচ্ছে 2 টিস্পুনের মতো। তারপরে দিয়েছি হলুদ। হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন করলাও দিয়ে দিচ্ছি, আর এখানে শুধুই হলুদ দিয়েছি, আর কাঁচামরিচ দিব ঝালের জন্য।
আর এখন অন্য হাঁড়িতে আদা রসুন দিচ্ছি, জিঞ্জার অ্যান্ড গার্লিক পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি, এগুলো ফ্রোজেন। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিয়েছি ডিফ্রস্ট হওয়ার জন্য। তারপরে এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি। আর প্রথমে আমি কিছু সময় ডাকনা দেইনি, ডাকনা না দিলে করলা ভাজির কালারটা খুবই সুন্দর থাকে। আর এখন করলা ভাজিকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণ এবং কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিলে করলা ভাজির যে তিতা এটা লাগে না। আর আপনারা চাইলে আলুও দিতে পারেন, আমি আজকে আলু দিইনি, কারণ আমার যেহেতু ডায়াবেটিস এই জন্য আলু না খাওয়াই ভালো। তাই শুধু করলা দিয়ে ভাজি করছি যাহাতে তিতাটা একটু থাকে। আর এখন কয়েকটা কাঁচামরিচকে এইভাবে কেচি দিয়ে অর্ধেক করে দিয়ে দিচ্ছি জাল বের হওয়ার জন্য। যেহেতু আমি এখানে কোনো ধরনের চিলি পাউডার দেইনি, কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি জালের জন্য। ডায়াবেটিক্সের জন্য করলার তিতাটা খাওয়া খুবই জরুরি। তারপরে চিকেনের জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ কারি পাউডার দিয়েছি। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ চিলি পাউডার এবং 1 টিস্পুন পরিমাণ হলুদের পাউডার দিয়ে এখন অল্প পরিমাণে পানি দিয়ে আর মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপরে যথারীতি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন হাই করে দিয়েছি মশলা কষা হওয়ার জন্য। অন্যদিকে আমার করলা ভাজি প্রায় হয়ে আসছে। এখানে আমি ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিয়েছি। আমি ধনেপাতা অনেকগুলো এনে কেটে আর ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম কন্টেনারের মধ্যে। তারপরে এখানে চিকেনের মশলা কষা হয়ে গেছে, আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে বেবি চিকেন, এখানে 2টো বেবি চিকেন আছে। 8 পিস করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজের করে। চিকেন কষা হওয়ার জন্য এখানে রেখে দিয়েছি। অন্যদিকে হচ্ছে করলা ভাজি অলরেডি হয়ে গেছে, এইটা সরিয়ে এখানে আমি বেগুন দিয়ে এবং ইলিশ মাছ দিয়ে একটি তরকারি রান্না করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এইটার রেসিপি আসলে স্টেপ বাই স্টেপ শেয়ার করব না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে এই জন্য। তো এখানে তেল দিয়ে আর গরম হওয়ার জন্য একটু ওয়েট করছি। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে লবণ দিচ্ছি পরিমাণ মতো, অ্যাবাউট 1 টিস্পুন পরিমাণ লবণ দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যে পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য। অন্যদিকে চিকেনকেও দেখলাম যে চিকেন হয়ে যাচ্ছে কিনা। তারপরে ভাতও বসিয়ে দিয়েছি। আসলে রান্না বাড়া আজকে যা করছি আপনাদের সাথে শেয়ার করে করে রান্না করছি। এখানে হলুদ মরিচ দিয়েছি, ধনিয়া দিয়েছি, মাছের তরকারি যেহেতু আর কোনো মশলা দিচ্ছি না। দিয়ে একটু পানিও দিয়েছিলাম যাহাতে মশলা পুড়ে না যায়। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর চুলার আগুন একটু হাই করে দিচ্ছি যাহাতে মশলা তাড়াতাড়ি কষা হয়ে যায়। অন্যদিকে চিকেন কষা হয়ে গেছে, এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। এই আলুগুলো যেহেতু নতুন আলু, এই জন্য এগুলো মানে ছাল সহ দিয়ে দিয়েছি, খোসা সহ। আর এগুলো এইভাবেই রান্না করা হয়, আমি দেখেছি প্রায় সময় মানুষ নতুন আলু খোসা সহ রান্না করে ফেলেন। আর এখন প্রায় আলুও কষা হয়ে আসছে আর চিকেন থেকে অনেক অনেক পানি বের হয়েছে। এদিকে আমি
এই হাঁড়িতে বেগুন দিয়ে দিয়েছি, এখানে আর দেখা যায়নি। বেগুন দিয়ে কষার জন্য ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছি। আর এখানে চিকেন অলরেডি কষা হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি গরম পানি দিয়ে দেব ঝোলের জন্য। ঝোল পরিমাণ মতো দিবেন। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, এই জন্য একটু ঝোলের পানি বেশি দিচ্ছি। যেহেতু আলু দিয়েছি, আলুতে একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। ঝোলের পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন হাই করে দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেগুনের মধ্যেও আমি মাছ দিয়ে দিয়েছি অলরেডি। আর বেগুনের মধ্যে আমি টমেটোও দিয়েছি কেটে। বেগুন টমেটো দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। তো এখন একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে দিচ্ছি। তারপরে এখন ঢাকনা দিয়ে ডেকে আর চুলার আগুন মিডিয়াম করে দিয়ে এইটা ডেকে রেখে দিয়েছি। অন্যদিকে হচ্ছে চিকেনে বলক এসে গেছে, চিকেনটাও প্রায় হয়ে যাচ্ছে। আর এইখানে কষা হয়ে গেছে এখন ইলিশ মাছের তরকারিটা। এখানেও আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। একটু ঝুল ঝুল করে রান্না করব, এই জন্য সবটিতেই আজকে একটু ঝোল বেশি দিয়েছি। আর সব শেষে এখন হচ্ছে দুটো তরকারিতেই আমি ধনেপাতা দিয়ে দেব, ফ্রোজেন ধনেপাতা। এখন অল্প কাঁচামরিচ দিয়েছি, বেগুনের তরকারিতে আগে ভুলে গিয়েছিলাম। তো কাঁচামরিচগুলো উপরে দিয়ে দিলাম, এতে করে একটা সুন্দর স্মেল হবে কাঁচামরিচের। তরকারিগুলো রান্না হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আশা করছি আমার আজকের এই রান্না বাড়ার ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, থ্যাংক ইউ ফর ওয়াচিং।